হ্যালো গাইস আজকে আমরা ক্লাস 4 এর ইউনিট 1 এর যে প্রোজটা আছে, যে স্টোরিটা আছে নেহাজ অ্যালার্ম ক্লক, সেটা আমরা করব। সো লেটস গেট স্টার্ট। নেহাজ অ্যালার্ম ক্লক। ন্যারেটর মানে গাইস যে এই পুরো গল্পটা বলছে তাকে বলা হয় ন্যারেটর। ন্যারেটর কি বলছে? রিং রিং রিং, অফ গোজ দি অ্যালার্ম ক্লক অ্যাট 6 in the morning। তার মানে কি হলো? অফ গোজ দি অ্যালার্ম ক্লক। অফ গোজ মানে অ্যালার্ম ক্লক, একটা অ্যালার্ম যদি দেওয়া থাকে, সেই অ্যালার্মটা যখন বাজতে শুরু করে বা আরম্ভ হয়, সেটাকে বলা হয় অফ গোজ। মানে এটা বলতে পারো স্টার্ট, আরম্ভ। অফ গোজ দি অ্যালার্ম ক্লক মানে কি হচ্ছে? অ্যাট 6 in the morning, সকালবেলায় 6টার সময় অ্যালার্ম ক্লকটা বাজতে শুরু করলো। নেহা মেক্স এ ফেস। নেহা কি করলো? একটা মেক্স আ ফেস মানে নেহা এখানে বোঝা যাচ্ছে একটি মেয়ে, এবং সে স্কুলে যায়, কিন্তু তার খুব ভীষণ অপছন্দ হচ্ছে সকালের ওই অ্যালার্ম ক্লকটা। কারণ কি? সে অ্যালার্ম ক্লকটা বাজলেই তাকে ঘুম থেকে উঠে যেত, এবং সে ঘুমাতে খুব ভালোবাসে। সেই জন্য নেহা যখন ওই অ্যালার্ম ক্লকটা 6টার সময় শুনলো, তখন নেহা মেক্স আ ফেস মানে ভেঙচি কাটা, সেটাকে বলা হয় মেক্স আ ফেস, অ্যান্ড কাভারিং হার ইয়ার্স উইথ আ পিলো। এবং তারপরে যেহেতু ওই অ্যালার্ম ক্লকটা বাজছিল, সেই জন্য তার কানগুলোকে সে ওই পিলো মানে বালিশ দিয়ে ঢেকে নিল, যাতে অ্যালার্ম ক্লকটা তার কানে অত না লাগে। স্নাগলস আন্ডার দি ওয়ার্ম ব্ল্যাঙ্কেট। স্নাগলস মানে আবার গুড়ি সুড়ি মেরে, ওয়ার্ম মানে গরম, ব্ল্যাঙ্কেট মানে আমরা জানি কম্বল, আবার সেই গুড়ি সুড়ি মেরে সেই কম্বলের ভিতরে ঢুকে গেল। বাট শি নোজ শি হ্যাজ টু গেট আপ। কিন্তু নেহা খুব ভালোভাবেই জানে, সে যতই আরও ভালোভাবে কম্বলটাকে নিজের চারপাশে জড়িয়ে নিই, কিন্তু তাকে উঠতেই হবে। শি নোজ, সে জানে। শি মাটার্স টু হারসেলফ। মাটার্স মানে বিড়বিড় করে বলে। সে নিজে মনে মনেই বিড়বিড় করে বলল। কি বলছে এবার নেহা? দিস অ্যালার্ম ক্লক অলওয়েজ রিংস অ্যাট 6 অ্যান্ড পুলস মি আউট অফ দ্য বেড। এই অ্যালার্ম ক্লকটা প্রতিদিন 6টার সময়ই বাজে, আর পুলস মি মানে টানা, এবং আর আমাকে বেড থেকে টেনে তোলে। ইটস সো আনফেয়ার। এটা খুবই আনফেয়ার, মানে এটা ঠিক নয়। আনফেয়ার মানে নট রাইট, যে ঠিক নয়। ও হাউ আই উড লাভ টু স্লিপ আ লিটল লঙ্গার ইন দ্য মর্নিং। হাউ আই উড লাভ টু স্লিপ আ লিটল লঙ্গার ইন দ্য মর্নিং মানে আমি, হাউ মানে ইটস নট এ কোয়েশ্চেন, এটা একটা কোয়েশ্চেন নয়, এটা একটা এক্সপ্রেশন। ও বলতে চাইছে আমি আরেকটু বেশি সকালে ঘুমাতে চাই, কিন্তু এই অ্যালার্ম ক্লকটা হচ্ছে যত নষ্টের গোড়া। এই অ্যালার্ম ক্লকটা প্রতিদিন আমাকে 6টার সময় ঘুম থেকে টেনে তুলে নেয়। আর বলছে ইটস সো আনফেয়ার, মানে এটা ঠিক নয়, ইটস নট গুড, ইটস ব্যাড। ও হাউ আই উড লাভ টু। গাইজ, হাউ আই উড লাভ টু মানে মানে আমি পছন্দ করবো। যেমন আমি যদি আই উড লাভ টু ইট আ পিৎজা, তার মানে আমি একটা যদি পিৎজা খেতে পারি তাহলে খুব ভালো হবে। তাহলে এই ধরনের একটা প্রস্তাবের সময় এই আই উড লাভ টুটা ইউজ করছে। আই উড লাভ টু স্লিপ মানে যদি আমাকে আরেকটু বেশি সময় ঘুমাতে দেওয়া হয়, তাহলে আমার খুব ভালো লাগবে। আই উইশ দিস ক্লক উড ফরগেট ইটস জব সামটাইমস। তখন নেহা বলছে যে আমি আই উইশ মানে আমার ইচ্ছা, মানে এটা আমি চাই। আই উইশ অ্যান্ড আই ওয়ান্ট, হোয়াট ইজ দ্য ডিফারেন্স? আই উইশ মানে এটা আমার খুব খুব বেশিভাবে কোনো জিনিসকে চাইলে সেটাকে আই উইশ বলে, নাহলে আই ওয়ান্ট। ফর এক্সাম্পল আমি যদি বলি আই ওয়ান্ট আ স্মার্টফোন, সেটা আমি চাই। আবার যদি বলি আই উইশ আ বিগ আইফোন, তাহলে সেটা হয়ে যাবে উইশ, ইচ্ছা, ভীষণভাবে চাওয়া। তাহলে ভীষণভাবে চাওয়া বলা আই উইশ। তো বলছে আমি ভীষণভাবে চাই দিস ক্লক উড ফরগেট ইটস জব সামটাইমস, যে এই ক্লকটা মানে এই ঘড়িটা, তার যে কাজ, যে প্রতিদিন সকালে 6টার সময় বাজা, সেটাই তার কাজ। সেটা আমি চাই যে সেটা মাঝে মাঝে যদি এই কাজটা তার ভুলে যায়, তাহলে আমার খুব ভালো লাগবে। ন্যারেটর তখন বলছে সামথিং ফলস, নেহা স্মাইলস। তারপরে কি হলো? কিছু একটা পড়ার শব্দ হলো, এবং সেটা শুনে নেহা হাসলো। ও মাই ক্লক হ্যাজ ফলেন, হাউ হ্যাপি আই অ্যাম, টুমরো আই ক্যান গেট আপ লেট। তারপরে নেহা কেন হাসলো? সে হাসার কারণটা হচ্ছে ওই অ্যালার্ম ক্লকটা বাজতে বাজতে পড়ে গেছে, এবং সেটাতে একটা আওয়াজ হয়েছে। তো বলছে ও মাই ক্লক হ্যাজ ফলেন, বলছে ও আমার ঘড়িটা পড়ে গেছে। হাউ হ্যাপি আই, আমি কি খুশি। কেন? টুমরো আই ক্যান গেট আপ লেট, কারণ কালকে আমি সকালে দেরি করে উঠতে পারবো। বিকজ কেন আমি দেরি করে উঠতে পারবো সকালে? বিকজ আমার অ্যালার্ম ক্লকটা ভেঙে গেছে, এবং ভেঙে গেছে মানে কালকে অ্যালার্মটা বাজবে না, তাহলে আমি কালকে সকালে বেশি দেরি পর্যন্ত ঘুমাতে পারবো। ন্যারেটর নেক্সট মর্নিং দের ইজ নো অ্যালার্ম। অবভিয়াসলি পরের দিন সকালে কি হলো? পরের দিন সকালে দেয়ার ওয়াজ নো অ্যালার্ম, মানে পরের দিন সকালে কোনো অ্যালার্ম আর বাজেনি। সো নেহা স্লিপস অ্যান্ড স্লিপস। সেই জন্য নেহা, যেহেতু কোনো অ্যালার্ম বাজেনি, সেই জন্য নেহা
ঘুমালো তার মানে অনেক দেরি পর্যন্ত সে ঘুমিয়েছিল। দি স্মল চিরপি বার্ডস, দি স্মল মানে ছোট, চিরপি মানে যারা চিপ চিরপ এরকম করে আওয়াজ করে, পাখি কি করেছিল তারা, দি স্মল চিরপি বার্ডস which come to the window sill every morning find Neha still sleeping, মানে ছোট ছোট পাখিগুলো যারা প্রতিদিন নেহার উইন্ডো সিলে আসে। উইন্ডো সিল মানে দেখতে পাচ্ছ এটা একটা জানলা, এই জানলার মধ্যে যে একটা বর্ডারের মতো দেওয়া থাকে বা একটা বিটের মতো দেওয়া থাকে যার উপরে জিনিসপত্র রাখা যায়, তো সেইটাকে বলা হয়, অনেক সময় দেখবে ফুলের চারা টারা এখানে রাখা হয়, এটা হলো উইন্ডো সিল। তো প্রতিদিন সকালে যখন অ্যালার্মটা বাজে তার সঙ্গে সঙ্গে কিছু ছোট ছোট পাখিও এই নেহার জানলার উইন্ডো সিলে আসে। তো আজকেও এসেছিল, তো আজকে ওই পাখিগুলো ওই উইন্ডো সিলে বসে কি দেখলো যে নেহা প্রতিদিন যেমন উঠে যায়, ওঠেনি, আজকে নেহা তখনও ঘুমাচ্ছে। বার্ডস ওয়েক আপ ডিয়ার, ওয়েক আপ ফাস্ট, তখন যখন দেখলো এখনো ঘুমাচ্ছে নেহা, তখন সেই পাখিগুলো বললো যে ওয়েক আপ ডিয়ার, ডিয়ার মানে প্রিয় বলে সম্বোধন করলো, মানে আদর করে বললো নেহাকে যে উঠে পড়ো, ওয়েক আপ ফাস্ট, তাড়াতাড়ি ওঠো। ন্যারেটর, নেহা গেটস আপ উইথ এ স্টার্ট, নেহা কি করলো, নেহা তখন স্টার্ট মানে মানে আচমকা, আচমকা সে কি করলো, নেহা উঠে পড়লো। নেহা, oh no, if it's not the alarm clock, it's these birds, why don't they leave me alone? তখন নেহা উঠে বলছে, নেহা আবার অখুশি হয়ে গেছে, কারণ তার ঘুমটা ভাঙিয়ে দিচ্ছে কারা, অ্যালার্ম ক্লক তো ভাঙাতে পারেনি, কিন্তু এই ছোট ছোট বার্ডসগুলো এসে তাকে জাগিয়ে দিল। তখন ও নো, এই ও নো কথাটা কখন ইউজ করা হয়, ইফ সামথিং ব্যাড হ্যাপেন্স, যদি এমন কিছু কোনো কিছু খারাপ হয়ে থাকে যেটা তুমি আশা করছিলে না বা যেটা তুমি পছন্দ করো না, সেই জন্য তখন এই ও নো কথাটা ইউজ করা। ফর এক্সাম্পল, আমি যদি ধরো বাজারে গেছি, বাজারে দেখলাম যে আমি আমার মানি ব্যাগটা নিয়ে আসতে ভুলে গেছি, তখন আমি বলবো ও নো, আই ফরগট মাই পার্স। তো বা আমি ধরো সাইকেল চালিয়ে যাচ্ছি, সেই সাইকেলটা ধরো ফ্ল্যাট টায়ার হয়ে গেল, তখন বললো ও নো, আই হ্যাড আ ফ্ল্যাট টায়ার। তো কোনো কিছু খারাপ হলে সেটা ও নো ইউজ করা। তো সে নেহা যে ও নো, ইফ ইটস নট অ্যালার্ম করা, বলছে অ্যালার্ম ক্লকের থেকে তো আমি ছুটকারা পেলাম, ইটস দিস বার্ডস, না এই বার্ডসগুলো এসে আমাকে জ্বালাতন করতে শুরু করেছে। ওয়াই ডোন্ট দে লিভ মি অ্যালোন, তারা আমাকে একা কেন ছেড়ে দেয়। ন্যারেটর, ইভেন দিস উইশ অফ নেহার্স কাম ট্রু, নাও এই উইশটা, এই ইচ্ছাটা যে তাকে যেন বার্ডসগুলো ডিস্টার্ব না করে, তাকে যেন ঘুমাতে দেয়, সেই ইচ্ছাটাও তার পূরণ হয়ে গেল। কামস ট্রু মানে পূরণ হয়ে যাবে। The next morning there is not only no alarm clock, there are no birds either. পরের দিন সকালে কি হলো, অ্যালার্ম ক্লক তো বাজলোই না, তার সঙ্গে সঙ্গে কোনো পাখিও নেহাকে ডিস্টার্ব করতে এলো না। But there is someone else who does not want her to miss the school bus. কিন্তু এই অ্যালার্ম ক্লক পাখিগুলো ছাড়াও আরেকজন ছিল যে চাইতো না যে নেহা তার স্কুল বাসটা মিস করে, বা যে চাইতো না যে নেহা দেরি করে ঘুম থেকে, কারণ দেরি থেকে ঘুম থেকে উঠলেই সে স্কুল বাসটা মিস করবে। ক্যান ইউ গেস হু ইট ইজ, তোমরা কি আন্দাজ করে বলতে পারো এটা সেটা কি? দ্য বিগ ব্রাইট সান, ইয়েস, সেইটা হচ্ছে দ্য বিগ ব্রাইট মানে সূর্যটা, যে উজ্জ্বল সূর্য, সেটা হচ্ছে আরেকজন যে নেহাকে উঠতে সাহায্য করত। হি ফিলস নেহাজ রুম উইথ আ ওয়ার্ম স্মাইল, হি ফিলস মানে সূর্যটা নেহার রুমটাকে মানে ওয়ার্ম মানে খুব ভালোবাসার একটা হাসি দিয়ে পূর্ণ করে দিল, মানে ভালোবাসার হাসি মানে বলতে পারে এখানে সূর্য রশ্মি, মানে সূর্যটা উঠলো এবং জানলা দিয়ে সেই সূর্য রশ্মি যখন নেহার রুমে প্রবেশ করলো, তখন পুরো রুমটা কি হলো, ব্রাইট, ভীষণ উজ্জ্বল হয়ে গেল। নেহা, ও মাই আইজ, নাও ইটস দ্য সান ওয়েকিং মি আপ, ওয়াই ক্যান্ট হি লেট মি বি। তখন বলছে, তখন নেহা যখন ওর চোখে মুখে বা চোখের উপরে সূর্য রশ্মি এসে পড়লো, তখন ও চোখগুলো মানে ওর চোখগুলোর ব্যথা করতে লাগলো। নাও ইটস দি সান, তখন সে বললো নাও এবারে আমি ছুটকারা পেলাম অ্যালার্ম ক্লক থেকে, তারপরে আমি আমার বার্ডসগুলো থেকে ছুটকারা পেলাম, এখন এবারে সূর্যটা আমাকে ডিস্টার্ব করতে এসছে বা আমার ঘুমের ব্যাঘাত করতে এসছে। দি সান ওয়েকিং মি আপ, ওয়াই কান্ট হি লেট মি বি, ওয়াই কান্ট হি লেট মি বি মানে আমি যেমন আছি সেই অবস্থাতে আমাকে সূর্যটা কেন ছেড়ে দেয় না। এই কথাটা কে উইশ করলো, নেহা। ন্যারেটর, ইভেন দিস উইশ অফ নেহাস কামস ট্রু, এবং নেহার এই ইচ্ছাটাও পূর্ণ হয়ে গেল। নেক্সট মর্নিং দ্য সান ইজ বিহাইন্ড দি ক্লাউডস, পরের দিন কি দেখা গেল, পরের দিন না অ্যালার্ম ক্লক আছে, না বার্ডসগুলো এসে তাকে জাগালো, আর দেখা গেলো যে সূর্যটা যেটা প্রতিদিন তার ঘরটাকে রৌদ্রোজ্জ্বল করে দিত এবং সেটা সূর্যরশ্মি যখনই নেহার চোখে পড়তো সে ঘুম থেকে উঠে যেত,
আজকে কি ছিল, সেই সূর্যটাও ক্লাউডস মানে মেঘের পিছনে চলে গেল। সো নেহা স্নোর্স টিল শি হিয়ার্স হার মাদার্স ভয়েস। সেই জন্য নেহাকে স্নোর্স মানে নাক ডাকা। নেহা কোনো ব্যাঘাত ছাড়াই নাক ডেকে ঘুমাতে লাগলো। কতক্ষণ ঘুমাতে লাগলো? যতক্ষণ না সে তার মায়ের কণ্ঠস্বর শুনতে পেল। মাদার, ওয়েক আপ স্লিপি হেড, ইউ উইল মিস দ্য বাস। তখন ওর মায়ের গলাটা শুনতে পেলো। মা কি বলছে? মা বলছে ওয়েক আপ স্লিপি হেড। মানে স্লিপি হেড মানে বলেছিলাম যে ভীষণ অলস, যারা খুব ঘুমাতে ভালোবাসে তাদেরকে আদর করে স্লিপি হেড বলা হয়। তোর মা তখন নেহাকে বললো কি উঠে পড়ো, আর না হলে তুমি স্কুল বাসটা মিস করবে। নেহা, ও নো, ওয়াই ডাজ মাদার হ্যাভ টু ওয়েক মি আপ। তখন এবার আবার ও নো কথাটা বলছে। ও নো মানে কি, শি ইজ ভেরি স্যাড, শি ইজ নট হ্যাপি। তখন বলছে ও নো, ওয়াই ডাজ মাদার হ্যাভ টু ওয়েক মি আপ। বলছে মাকে কেন ঘুম থেকে আমাকে ওঠাতে হবে? তখন ও বলতে যে আমি যখন ইচ্ছে উঠবো, তাহলে মাকে কেন ঘুম থেকে ওঠাতে হবে আমাকে? সো শি ওয়াজ নট হ্যাপি অ্যাবাউট ইট। ন্যারেটর, দেয়ার ইজ নো এসকেপ নাও। তার মানে মা যখন ডেকে দিয়েছে, তার মানে আর কোনো উপায় নেই, পালানোর আর কোনো পথ নেই। স্কেপ মানে পালানো। নেহা গেটস আপ, নেহা ওঠে, অ্যান্ড গেটস রেডি, তারপরে তৈরি হয়ে নেয়। ক্যান ইউ ইম্যাজিন হোয়াট হ্যাপেন্স দি নেক্সট ডে? তুমি কি ইম্যাজিন করতে পারো যে পরের দিন কী হয়েছিল? ইম্যাজিন মানে মনে করো। তুমি কি মনে করতে পারো বা গেস করতে পারো, আন্দাজ করতে পারো কী হয়েছিল পরের দিন? নেহা ওয়েকস আপ উইথ আ স্টার্ট। নেহা স্টার্ট মানে একটা ধর্মর করে উঠে পড়েছিল। হার ওয়াচ সেজ ইট ইজ 6 o'clock। তার ঘড়ি বললো যে এটা 6টা বাজে। শি কলস আউট টু আওয়ার মাদার। সে তার মাকে ডাকলো। নেহা, মা, হু ওক মি আপ টুডে? মানে পরের দিনে তো দেখো করার জন্য লিটল বার্ডসও ছিল না, আর অ্যালার্ম ক্লক তো ছিলই না। কিন্তু পরের দিন সকালবেলায় সে হঠাৎ ঠিক যখন 6টা বাজে, হঠাৎ সে ধর্মা করে উঠে বসলো। এবং ধর্মা করে উঠে বসে যখন বুঝতে পারলো না যে আমাকে কে জাগালো, তখন সে তার মাকে ডাকলো। মাকে ডাকে বললো কি, মা আজকে আমাকে কে জাগিয়েছে? ন্যারেটিভ, মাদার স্মাইলস। মা তখন হাসলো। মাদার, হু এলস? ইউ অফ কোর্স। বলো কে আবার জাগবে? তুমি নিজেই জেগে গেছো। নেহা, বাট আই ওয়াজ স্লিপিং, হাউ কুড আই? তখন নেহা বলছে যে কিন্তু আমি তো ঘুমাচ্ছিলাম, আমি কিভাবে জাগতে পারি? মানে এরকম বলতে যাচ্ছে। মাদার তখন বললো, নাও টেল মি, ওয়াই ডু ইউ ইট ইউর লাঞ্চ এভরি ডে অ্যাট 1 in the afternoon? তখন মা তাকে নেহাকে বোঝাচ্ছে, বলছে ঠিক আছে আমি তোমাকে বোঝাচ্ছি যে তুমি কীভাবে, তুমি ঘুমাচ্ছিলে 6টার সময় কীভাবে ধর্মর করে নিজেই উঠে বসলে উইদাউট এনি হেল্প। তো বলছে আচ্ছা বলো তো, তুমি একটা জিনিস আমাকে বলো যে তুমি আফটারনুন মানে দুপুরবেলা, তুমি দুপুরবেলা 1টার সময় প্রতিদিন লাঞ্চ কেন করো? নেহা, আই ফিল হাংরি। নেহা বললো কি, কারণ আমার খিদে পায়। মাদার, ওয়াই ডু ইউ স্লিপ অ্যাট 9 এভরি নাইট? বললো ঠিক আছে তোমার খিদে পায়, তার জন্য তুমি ঠিক 1টার সময় খেয়ে নেও, ভালো কথা। আর তুমি প্রতিদিন রাত্রে ঠিক 9টার সময় কেন ঘুমিয়ে পড়ো? নেহা, বিকজ আই ফিল স্লিপি। তো নেহা বললো কি, কারণ আমার ঘুম পায় তাই। There is a clock inside you which tells you when to eat, when to sleep and when to wake up. তো মাদা বলছে ঠিক সেরকমই তোমার ভিতরেই একটা ঘড়ি আছে, যে ঘড়িটা তোমাকে বলে কখন খেতে হবে, কখন ঘুমাতে হবে, কখন জাগতে হবে। নেহা, ও ও আই বেটার রাশ নাও, আই ডোন্ট ওয়ান্ট টু মিস দ্য বাস। তখন নেহা বলে আচ্ছা বুঝতে পেরেছি, তাহলে ভিতরের আমার যে ক্লকটা আছে, সেই ক্লকটা ঠিক যখন আমাকে বলে দেয় যে কখন খেতে হবে বা কখন ঘুমাতে হবে, সেই ক্লকটাই আমাকে বলে দিয়েছে যে কখন জাগতে হবে। তখন বলে আচ্ছা বুঝতে পারলাম। তো বলছে আই বেটার রাশ নাও, বলছে এবার আমাকে তাড়াতাড়ি করতে হবে, আই ডোন্ট ওয়ান্ট টু মিস দ্য বাস, কারণ আমি স্কুল বাসটা মিস করতে চাই না। মাদা, রিল্যাক্স, টুডে ইজ সানডে। তখন মাদা বলকে রিল্যাক্স মানে তাড়াহুড়ো করার দরকার নেই, আজকে রবিবার। মানে বলে আচ্ছা আচ্ছা সরি, আমি ভুলে গেছিলাম যে আজকে সানডে। ওকে গাইজ এটা নেওয়া হয়েছে অ্যাডাপ্টেড ফ্রম নেহাজ অ্যালার্ম ক্লক বাই গিরিজা রানী আস্থানা। গাইজ গিরিজা রানী আস্থানার লেখা অ্যাডাপ্টেড, মানে নেহাজ অ্যালার্ম করার একটা পুরো স্টোরি আছে, সেখান থেকে একটা ছোট পার্ট এখানে দেওয়া হয়েছে। গাইজ এখান থেকে তাহলে আমরা বুঝতে পারলাম যে সবসময় তোমার অ্যালার্ম ক্লকের প্রয়োজন পড়বে না তোমার, কারণ আমাদের ভিতরেই একটা ছোট্ট ক্লক আছে যেটাকে বলা বডি ক্লক। সেই বডি ক্লকটাই তোমাকে বলে দেবে কখন খেতে হবে, কখন ঘুমাতে হবে, কখন রেস্ট নিতে হবে, কখন ঘুম থেকে জাগতে হবে, সেই সব জিনিস বলে দেবে। তাহলে তোমার না অ্যালার্ম ক্লকের প্রয়োজন আছে, না বার্ডসের প্রয়োজন আছে, না সানের প্রয়োজন আছে, না মাদার্স ভয়েসের প্রয়োজন আছে, তুমি নিজেই কিন্তু উঠতে পারবে। ওকে, আই হোপ গাইস ইউ লাইক দিস এক্সপ্লেনেশন। থ্যাংক ইউ ফর ওয়াচিং, থ্যাংক ইউ ফর লিসনিং, হ্যাভ এ বিউটিফুল ডে, টাটা।